আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে একটা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা যারা কম টাকাতে ড্রোন কিনেন, সেটার পরিস্থিতি কী হয় সেটা নিয়ে একটু বলার জন্য আসলাম। তো ভাইয়ের নাম কি? মোহাম্মদ সিফাত। আচ্ছা, তো ভাইয়া একটা ড্রোন কিনেছিল। ড্রোনটা কোথায় কিনেছিলেন? ইস্টার্ন প্লাজার ভাইয়া। এটা সমস্যা কি হয়েছিল? ভাই আমার মোটরটা কাইটা গেছে, পরে আমার কইছে ঠিক করে দিবে, পরে না এই কথা কি আমি বলছি, পরে বলে না ঠিক করে দেওয়া হবে না। ইস্টার্ন প্লাজা থেকে? হ্যাঁ, ইস্টার্ন প্লাজা থেকে কিনেছি। পরে বলছে এটা কোনো ঠিক করা হয় না। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিয়েছিল ফার্স্টে যখন কিনেছেন? হ্যাঁ, কইছে 1 বছর ওয়ারেন্টি। আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি। এই ড্রোনে আসলে 1 বছরের ওয়ারেন্টি থাকে না বা হয় না কোথাও। তো 1 বছর ওয়ারেন্টি দিয়ে বা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে অনেকে বিক্রি করছেন। আসলে কতটুকু ওয়ারেন্টি দেয় তারাই জানে। তারপরে আমারে বলছে যে হ্যাঁ তুমি আনো, যে নষ্ট হবে তাহলে আমি ঠিক করে দেবো। এরপর আমার করে নাই, ঠিক করে নাই। আচ্ছা, তো ভাইয়ের ড্রোনটা আমরা ঠিক করলাম। এখন আপনার কেমন লাগছে? এই তো ভালো ভাই, এখন সব ঠিক আছে মোটামুটি? জি ভাইয়া। আচ্ছা, তো যদি সামনে সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া। তো আপনাদেরও যদি কোনো সমস্যা হয় এরকম, আপনারাও নিয়ে আসবেন আমাদের কাছে। আর আমাদের কাছ থেকে কিন্তু যখন প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু যদি 1 মাসের মধ্যে নষ্ট হয়, জাস্ট সার্ভিসিং চার্জটা লাগবে না। আর যদি পার্টস লাগে সেই পার্টসের দামটা জাস্ট দিলেই হবে। আর এমনিতে 24 ঘন্টার একবারে পুরোপুরি সার্ভিস আছে, যেটা একবারে ফুল সার্ভিস গ্যারান্টি। তো যদি আপনাদের ড্রোন নষ্ট হয়ে যায় আমাদের কাছ থেকে নেওয়ার পর আপনারা যদি নিয়ে আসেন, আপনাদের আশা করছি কোনো ফি দেওয়া লাগবে না। ঠিক আছে? সো আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন এবং আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, সেই প্রত্যাশায় শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।